গন্ধটা তো আমার নাকে দারুণ লাগছে। ব্যাস ব্যাস ব্যাস। পটলটা দেখুন এত ভালোভাবে ভেজেছি, তাও কিন্তু গোটা গোটাই আছে। এই পটলের সঙ্গে এই যে চিংড়ি মাছটা দেখুন, দারুণ। পটল আর চিংড়ি মাছ একসঙ্গে দিয়েই খাবো। বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে বিয়ে বাড়ির স্টাইলে কাতলা মাছের কালিয়া, চিকেন কষা, অনেক রকমের রেসিপি বানিয়ে দেখিয়েছি, কিন্তু একবারও কিন্তু বিয়ে বাড়ির স্টাইলে পটল চিংড়ি বানিয়ে দেখাইনি। আজকে আপনাদেরকে একদম বিয়ে বাড়ির মতো দারুণ টেস্টি পটল চিংড়ি বানিয়ে দেখাবো। আপনারা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। বন্ধুরা, চিংড়ি মাছের সাইজগুলো শুধু দেখেছেন, কত বড় বড় আর একদম টাটকা। আর এই চিংড়ি মাছ দিয়ে বৌমা আজকে যা পটল চিংড়ি বানাবে, পুরো একদম বিয়েবাড়ির মতন চেটে পুটে খাবে। পটল চিংড়ির জন্য একটা করে খোসা তুললেই বেশ, আর লাগবে না। এই দেখো, আর তুলব না। এই যে এই পটলগুলো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু একদম দেশি পটল। আর পটল চিংড়ি বানানোর জন্য আমি কিন্তু পটলের পুরো খোসা তুলব না। এই যে দেখুন, কিছুটা করে খোসা তুলবো, আবার কিছুটা করে বাদ দিয়ে আবার কিছুটা করে খোসা তুলে নিচ্ছি। এরকমভাবে কিন্তু আমি দেখুন 3 দিকে কিন্তু খুব ভালো করে আমি খোসা তুলে নিয়েছি, দিয়ে এটাকে এরকম ক্যাচ্চা করে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, একদম বিয়েবাড়ির মতো। হ্যাঁ, পটল কাটা হয়ে গেছে, এবারে আমি আলুগুলো কাটবো। আমার চিংড়ি মাছ কাটা হয়েছে, তুমি তাহলে আলু কাটো, আমি ধুয়ে আনি চিংড়ি মাছ। ঠিক আছে, ভালো করে ধুয়ে আনছি চিংড়ি মাছ। হ্যাঁ। পটলের সাইজগুলো যেরকম বড় রেখেছি, আলুর সাইজগুলোও কিন্তু ঠিক সেরকম বড় বড়ই রাখবো। এই যে দেখুন, এরকমভাবে কেটে নিয়েছি। আলু পটল কাটা হয়ে গেছে, এবারে পটল চিংড়ি বানানোর জন্য পেঁয়াজ টমেটোগুলো কেটে নেব। টমেটোটা যেহেতু বাটা হবে, তাই জন্য আমি একটু ছোট ছোট করে কেটে নেব। গরম পড়ছে, কড়া কাছে তেল দাও। পটল ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। পোস্ত, কাঁচা লঙ্কা আর কাজুটা আমি একসঙ্গে বেটে নিচ্ছি। ওমা, একটু পাতলা করে বাটবে। ঠিক আছে, জল দিয়ে ফেলতে হবে। আর পটল ভাজাগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর করে ভাজা হচ্ছে। আমি কিন্তু লবণ হলুদ ছাড়াই আজকে পটলটা ভাজছি। এখন তো পটলের সিজন, আর এখন বিয়ে বাড়ি হোক বা কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু পটল চিংড়ি থাকবেই থাকবে। আর পটল চিংড়ি অনুষ্ঠান বাড়িতে খাওয়ার পরে বাড়িতে আবার পটল চিংড়ি বানাতে গেলে কিন্তু সেরকম টেস্টটা আসেই না। আজকে আমি একদম বিয়ে বাড়ির মতো করে টেস্টটা নিয়ে আসার চেষ্টা করবো এবং করেও দেখবো। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন। পটলটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নেব। এবার আদা রসুনটা বেটে নেব। এবারে লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। হলুদ, সামান্য কিছুটা লবণ, এবারে আমি চিংড়ি মাছে লবণ হলুদটা মাখিয়ে নেব। অল্প কিছুটা লবণ, সামান্য হলুদ গুঁড়ো, ভালো করে মাখিয়ে নেব। পটলের মতো আলুগুলোও খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে চিংড়ি মাছগুলোও ভেজে নেব। চিংড়ি
মাছগুলো আমি কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে আমি কিছুটা পরিমাণে টক দই ফেটিয়ে রেখেছিলাম, আর মা যে এখানে পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কাটা বেটেছিল সেটা আমি এই টক দইয়ের সঙ্গে মিশিয়ে দেব। পুরোটা মিশিয়ে খুব ভালোভাবে টক দইয়ের সঙ্গে এটাকে আমি ফেটিয়ে নেব। এবারে পটল চিংড়ি রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। আর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ বাটাও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, এবারে টেস্ট আর কালারের জন্য আমি কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর কিছুটা ধনের গুঁড়ো, টমেটো বাটা, মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার যে আমি পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেবো পুরোটা। রংটা কিন্তু খুব সুন্দর হবে বৌমা। হ্যাঁ, পরপর আরো কালার চেঞ্জ হবে। মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে গেছে। এবারে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো কিন্তু খুব ভালো ভাজা হয়েছে মা। অল্প একটুখানি জল লাগবে, তাই তো? হ্যাঁ, খুব ভালো কষানো হয়েছে। এবারে কিছুটা জল দিয়ে দিচ্ছি। রংটা দেখছো বৌমা কত সুন্দর এসছে। চিংড়ি মাছ কিন্তু আমাদের বাঙালির সবারই খুব প্রিয়। চিংড়ি মাছের যে কোনো রান্না করলে সবাই কিন্তু খুব ভালোভাবে খায়, বলো মা? আর চিংড়ি মাছের দামও সেরকম আছে বন্ধুরা। আর আজকের আমাদের বিয়ে বাড়ি নিমন্ত্রণ নেই, আমরা বাড়িতে কিন্তু পটল চিংড়ি বানিয়ে একদম বিয়ে বাড়ির মতন খাওয়া দাওয়া হবে। বাহ, দারুণ ফুটেছে আর কালারটা কিন্তু একটা দুর্দান্ত কালার এসছে। এবারে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। কালারটা দারুণ এসছে না? দারুণ। দারুণ ফুটে উঠেছে। এবারে আমি গুঁড়ো গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এই পটল চিংড়ির টেস্টটা আরেকটু দারুণ আনার জন্য সবশেষে আমি 1 চামচ ঘি দিয়ে দেবো। কালারটা দারুণ এসছে। গন্ধটা তো আমার নাকে দারুণ লাগছে। ব্যাস ব্যাস ব্যাস। পটল চিংড়ির কালারটা দেখুন, পুরো একদম বিয়ে বাড়ির মতো কালার এসছে আর দারুণ এটা গন্ধও ছেড়েছে। একটু গ্রেভির সঙ্গে ভাতটা দারুণ করে মাখিয়ে খাবো। আর এই যে একটা চিংড়ি মাছ নিয়েছি। আমি একদম সত্যি কথা বলছি বন্ধুরা, দুর্দান্ত টেস্ট হয়েছে। একদম বিয়ে বাড়ির মতো খেতে হচ্ছে, দারুণ টেস্ট হয়েছে। বৌমা পটলটা না একদম গোটা আছে, হ্যাঁ, একদম ঘেটে যায়নি কিন্তু। দারুণ একদম, পুরো বিয়ে বাড়ির মতো হয়েছে একদম না? বিয়ে বাড়ির মতো সেন্ট, টেস্ট একদম দারুণ। কোনো কথা হবে না, দারুণ হয়েছে। বন্ধুরা চিংড়িটা দেখেছেন? দেখলেই জিভে জল চলে আসবে, একবার টুকটুক করছে। এই চিংড়ি দিয়ে একটু ভাত খাবো। এত সুন্দর হয়েছে পটল চিংড়িটা, মানে আর কোনো তরকারি লাগবে না।
আর দারুণ হয়েছে, পুরো বিয়ে বাড়ি তো বিয়ে বাড়ি একদম। পটলটা দেখুন এত ভালোভাবে ভেজেছি তাও কিন্তু গোটা গোটাই আছে। এই পটলের সঙ্গে এই যে চিংড়ি মাছটা দেখুন দারুণ, পটল আর চিংড়ি মাছ একসঙ্গে দিয়েই খাবো। দুর্দান্ত লাগছে বন্ধুরা। আজকের এই বিয়ে বাড়ির স্টাইলে যে পটল চিংড়ি আপনাদেরকে বানিয়ে দেখালাম, রেসিপিটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।